হোয়াটস আপ এভরিওয়ান, আজকে আমরা একটু ভ্লগ করব বলে প্ল্যান করছি। আমি বেসিক্যালি চিন্তা করলাম যে একটু ভ্লগ করে দেখি কেমন লাগে, কারণ অনেকদিন করা হয় না। সো আজকে আমরা যাচ্ছি একটা কার মিটআপে। ইউজুয়ালি কার মিটআপে আমি ইগনোর করি ব্যাপারটা, কারণ ভাল লাগে না মোস্ট অফ দ্য টাইম। যেহেতু আজকের মিটআপটা বেসিক্যালি অর্গানাইজড বাই সাম ছোটো ভাইজ অফ মাইন্ড, সো হ্যাভ টু গো। অনেকবার বলছেন না গেলে খারাপ দেখায়, সো আই এম গোয়িং রাইট নাও অ্যান্ড আই থট আইল টেক ইউ অ্যালং to show যে বাংলাদেশের কার মিটআপে কি হয় exactly. So it should be a cool experience for the people of YouTube. I hope আমি ঝলসায় যাই নাই. So let's go. Don't drive with such speeds. Don't. ভালো গান ছাড়ছি, গাড়িটা খারাপ জিনিসে মানুষকে ইনফ্লুয়েন্স করতে নেই। তাই একটা মানুষ গাড়ি টেনে, আর এই see this MotoGP রাইডার অবস্থা, look at MotoGP রাইডার। এটা হচ্ছে ঢাকার ওয়েদার। আমরা যখন এলাকা থেকে বাইরে হয়েছি তখন রোদ ছিল, অ্যাজ ইউ স, অ্যান্ড রাইট নাও well it's pouring down, পুরো ভেজা না। 300 মিটার এখন বই দিকে। এটা হচ্ছে ঢাকার কনফিউজিং ওয়েদার। আল্লাহ জানে মিটআপে আজকে সবাই দাঁড়া দাঁড়ায় ভিজবে নাকি। আমি এখন বিচ, আল্লাহ জানে সেক্সি মিটআপ হবে, রোমান্টিক, ওয়েট মিটআপ, it will be a wet meetup. এখন আমরা রাস্তায় 300 ফিটের কাছাকাছি। আমরা এখন এই যে ফ্লাইওভারের মোচরটার জ্যামে দাঁড়ায় আছি, সাথে আবার বৃষ্টি, ভালোই মেঘ। সো লেটস সি হাউ দ্য ডে গোস, শুড বি আ গুড ওয়ান। এখন বাকিটা তো ওখানে গেলেই বোঝা যাবে। আই হোপ কেউ আসছে অ্যাটলিস্ট, কারণ ওখানে যে একা দাঁড়া থাকতে খুবই বোরিং লাগবে। সাথে আমাদের অনিম আছে আর প্রেমা আছে, যেটা ইউজুয়ালি থাকে না। আমি ইউজুয়ালি থাকি না। Let's go. তো আমরা ফাইনালি এখন মিটে এসে পৌঁছেছি, অ্যান্ড আমরা হেঁটে বেড়াচ্ছি। কারণ ক্লিয়ারলি ছাতা মাথায় নিয়ে হেঁটে বেড়াচ্ছি, ইটস বিকজ ওয়েদার খুবই সুন্দর, ফাঁকটা বৃষ্টি। অ্যান্ড এখন মিটে সব গাড়ি গ্যাদার হয় নাই, সো আমরা হাঁটতেছি আর বেসিক্যালি এক্সপ্লোর করতেছি। কনস্ট্যান্ট বাজ পড়তেছে, উইচ ইজ ভেরি ব্যাড। ওপেন স্পেস, সো কাইন্ড অফ রিস্কি, বাট ইয়া গট সাম কার্স। এটা খুবই নাইস করে বানাইছে। বাচ্চা একটা ছোটো ভাই, মানে আরও নর্মাল গাড়ি তারা আছে। এখানে একটা মাঝখানে একটা ইকো আছে, দ্যাট লুকস বিউটিফুল। সো এই হচ্ছে সিচুয়েশন, ইটস আ বিউটিফুল ওয়েদার। সো যারাই ছবি তুলবে না কেন, সুন্দর সুন্দর ছবি পাবে, গ্যারান্টিড এটা এদিক দিয়ে। তাছাড়া শুড বি আ ফান ডে, অনেকদিন পর মিট আপ, তো এটা এসে ভালো লাগতেছে। ইউজুয়ালি মিট আপে যাওয়া হয় না, ইটস বিকজ অপরিচিত মানুষদের মিট আপে যাই না, যেহেতু পরিচিত মানুষ সব এখানে, তাই আসছি ঘুরতে। সো দেখা যাক কি হয়। আমি কেন জানি যখনই কেউ বার্ন আউট করতেছে বা করতেছে, ডোনার দিচ্ছে, তখন আমি ভিডিও উঁচা করি আর এটা থেমে যায়। ছোটবেলায় এমন হয়েছে যে ফ্রেন্ডরা গ্যাঞ্জাম করতেছে, গ্যাঞ্জামে গেছি, গ্যাঞ্জামে গিয়ে দেখি যে যাদের সাথে গ্যাঞ্জাম করতেছে তারাও আমার ফ্রেন্ড, তো গ্যাঞ্জামও থেমে যেত। এটা কেন হয়? এটা কেন মেটাফোর না, এটা তো মিলে যায় যে কোনো অ্যাকশনের টাইমে অলওয়েজ আমি গেলে ওই অ্যাকশন থেমে যায়, তাই না? স্যাড। এনিওয়ে, অনেক রকমের অ্যাক্টিভিটিস হয়তো দেখবো আজকে আমরা, দ্যাটস অ্যাকচুয়ালি আ গুড থিং। প্রবলি এন্টারটেইনিং হবে, আই ডোন্ট নো, আমি বলতে পারতেছি না, যেহেতু আমি কোনো সিনেম্যাটিক শট নিচ্ছি না, সো বলতে পারতেছি না। লেটস সি কি হয়, অ্যান্ড ইট উইল বি আ গুড সানসেট অ্যাজ ওয়েল। সো লেটস সি। Look who came to my world. Celebrity. আমার লাইফে কেমন আছিস? Long time. সুন্দর জিনিস। হাই, এটা তোদেরকে ক্লাসিক্যাল রোতে দাঁড় করাইছি আমরা। ক্লাসিক রোতে সবচেয়ে ক্লাসিক এটাই,
কি অবস্থা ওনার সাহেব? আল্লাহ। তাহলে এখন অনেক রকমের অ্যাক্টিভিটি হচ্ছে, সবাই ডোনাট দেওয়ার ট্রাই করতেছে, কারণ বৃষ্টি হচ্ছে, হালকা পাতলা রাস্তা ভেজা। Who's the alpha male? এখানে অ্যালফা মেল কোনোটাই না, সবাই ট্রাই করতেছে। ট্রাই করতেছে who's the alpha male? সবচেয়ে ফানি হবে ওরা সবাই এখানে দাঁড়ায় আছে, মিনওয়াইল এই এলিয়েনটা ঢুকে ডোনাট এখন আমরা আবার যাচ্ছি, একটু ডোনাট অ্যাক্টিভিটি হচ্ছে বলে ওইদিকে। সো যদি পারি, কারণ আমরা মোস্ট অফ দ্য টাইম আমরা যখনই যাই আর ক্যামেরাটা যখনই টাচ করি তখনই অ্যাপারেন্টলি ডোনাটগুলো থেমে যায়। সো এখন যদি একটু পাই ডোনাট দেখতে। আমি বেসিক্যালি স্যার যে তেমন কোনো একটা কন্টেন্ট পাইনি, আমি ভাবছিলাম অনেক কিছু পাবো দেখানোর মতো, যদি এটা সাকসেসফুল ব্লগ হইতো তাইলে এটা সাকসেসফুল ব্লগ হইতো। আদারওয়াইজ যেহেতু আমরা কিছুই তেমন অ্যাক্টিভিটি দেখাতে পারিনি, অনেকে ফেইলড অ্যাটেম্প নিছে বার্ন আউট করার, সরি আই মিন ডোনাট দেওয়ার। এছাড়া কয়েকজন সাকসেসফুল হয়েছে ডোনাট দিতে, আমি হইছি এর মধ্যে একজন। আর আমার যারা সাহিলকে ফলো করে আমার থ্রুতে, প্লিজ আনফলো হিম, কারণ দরকার নেই তো মানুষজনকে ফলো করার, এরকম মানুষজন যারা 2 দিন পর ভুলে যায়। আমি ওদেরকে ফলো করতে হয় না, কারণ ওরা কখনো কাউকে ইনফ্লুয়েন্স করতে পারবে না, ভালো মেসেজ সিন করে না, কাজের টাইমে আবার মেসেজ সিন করে ভাই। এছাড়া মেসেজ আবার মাঝে মাঝে ঘোড়ার গাড়ি উড়াই দিতে হয়, আবার 4-5টা ঘোড়া একসাথে লাফালাফি করে। আল্লাহ বাজাতে গাড়ির উপর 2টা আসে না, মনে আছে? Enough for today. Let's see you tomorrow. তুই যে